গাইস, ওয়েলকাম টু মাই নিউ ভিডিও। আর আজ আমি খুবই খুশি, কারণ এতদিন ধরে যে দিনটার জন্য অপেক্ষা করছিলাম সেই দিনটা চলে এসেছে। ফাইনালি আজ আমাদের নতুন গাড়ি ডেলিভারি হচ্ছে। সো দেখো আর ভিডিওটা এনজয় করো। গাইস, এই শোরুমে ঢুকলাম আর আমরা বসে আছি এখন, সব কারবার চলছে। এদিকে দেখতে পারবো আর অনেক গাড়ি আছে, এদিকে গাড়ি দেখলাম। ঠিক আছে, সো ভিডিওটা দেখো আর এনজয় করো। ছেড়ে দিন ছেড়ে দিন। সো গাইজ, ফাইনালি ডেলিভারি কমপ্লিট। আর সত্যি কথা বলতে ওদের ব্যবহার খুব ভালো, ঠিক আছে, খুব ভালো মানুষ ছিল ওরা, খুব ব্যবহার ভালো। আর গাড়ি দাঁড়িয়ে আছে, চলো তোমাদের গাড়িটা দেখাই। গাইজ, এই যে গাড়িটা নামার সময় সব বসে গেছে আর অনেক এক্সেসরিজ লেগেছে, ঠিক আছে। একদম চিকনা চুল লাগছে, গাড়ি পুরো পালিশ ফালিশ করে দিয়েছে। আর অনেক এক্সেসরি লেগেছে এখানে, মার্কাট টার্গাট আরও আদার্স। এইটা তো গাড়িটা কেমন লাগলো একটু কমেন্টে সবাই জানিও। ফাইনালি গাড়ি নিয়ে বেরিয়ে গেছি। গাড়ির ফুল রিভিউ জানতে চাও তাহলে আমার কমেন্ট করে জানিও। তো গাইজ, এই শোরুম থেকে বেরিয়ে এলাম পেট্রোল পাম্পে। এখানে তেল ট্যাঙ্কি ভর্তি করবো, তারপরে যাবো। মনে হয় এখন ঝাড়গ্রাম যাবে, ওখানে কোথায় যাওয়া যায়। जैसे खोया हूँ कहना चाहोगी तो तुमसे क्या कहूँ तुमको पाया है तो जैसे खोया हूँ। गाइस, गाड़ीটার একবার লুক দেখো, খাতরা লাগছে, খাতরা। আর এখানে আছে বা টোলের সামনে আছি এখন, এখানে টোল ফোল কাটা হবে। একটু দাঁড়ালাম, পাটা ধরে গেছে। আর একবার জাস্ট গাড়ির লুকটা দেখো গাইজ। ফাইনালি ঝাড়গ্রাম ঢুকে গেছি, ঘরও পৌঁছে গেছি। আর গাড়িটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর গাড়ির যদি ফুল রিভিউ চাও সেটা কমেন্ট করো। চলো, বাই বাই, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।